বর্তমান সময়ে ব্লেন্ডার খুবই গুরুত্বপূর্ণ একটি হোম অ্যাপ্লায়েন্স। ব্লেন্ডার মেশিন ছাড়া এখন কোনো কিচেন যেন আর চিন্তাই করা যায় না। আমাদের কষ্টের জমানো টাকা দিয়ে কোনো ব্লেন্ডার কেনার পর যদি নষ্ট হয়ে যায়, তাহলে টাকা নষ্ট হওয়ার পাশাপাশি মনটাও অনেক খারাপ হয়ে যায়। তাই ব্লেন্ডার মেশিন কেনার আগে কয়েকটি বিষয় দেখে কিনতে হয়। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কোন কোন বিষয় জেনে ব্লেন্ডার মেশিন কেনা উচিত। ব্লেন্ডার মেশিন কেনার আগে যে 5টি বিষয় জেনে নিয়ে তারপর মার্কেটে যাওয়া উচিত, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিন কেনার আগে এই 5টি বিষয় একটি কাগজে লিখে রাখতে পারেন। ব্লেন্ডার মেশিন কেনার পূর্বে প্রথমে মোটরের ক্যাপাসিটি চেক করে কিনতে হবে। আপনি যদি মাঝে মাঝে ব্লেন্ডার ব্যবহার করেন এবং টুকটাক কাজের ক্ষেত্রে ব্লেন্ডার মেশিন ক্রয় করেন, সেই ক্ষেত্রে অবশ্যই মোটরের ক্যাপাসিটি 300 থেকে 400 ওয়াট হতে হবে। এবং আপনি যদি নিয়মিত আপনার ব্লেন্ডার মেশিনটি ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে মোটরের ক্যাপাসিটি অবশ্যই 600 ওয়াটের উপরে হতে হবে। তা না হলে আপনার মোটরটি মাত্রাতিরিক্ত গরম হয়ে পড়ে যেতে পারে। তাই ব্লেন্ডার কেনার পূর্বে অবশ্যই এর ওয়াট বা ক্যাপাসিটি দেখে কিনতে হবে। 2 নাম্বার হচ্ছে ব্লেন্ডারের মোটর। ব্লেন্ডারের মোটর সাধারণত 2 ধরনের হয়ে থাকে। এক হচ্ছে কপার কয়েল দিয়ে তৈরি মোটর, দ্বিতীয় অ্যালুমিনিয়ামের তৈরি মোটর। ভালো একটি গ্রাইন্ডার মেশিন অবশ্যই কপার কন্ডাক্টরের হতে হবে। ব্লেন্ডারটি কপারের তৈরি কিনা সেই বিষয়টি আপনারা ব্লেন্ডারের বডিতে এবং ব্লেন্ডারের যে বক্স আছে সেখানে স্পষ্ট করে লেখা থাকবে। অ্যালুমিনিয়ামের তৈরি মোটর দিয়ে যে ব্লেন্ডার, সেটি অবশ্যই দীর্ঘস্থায়ী এবং টেকসই হবে না। তাই আপনারা অবশ্যই কপার কয়েলের ব্লেন্ডারটি ক্রয় করবেন। এরপরে আপনারা যে জিনিসটি দেখে কিনবেন তা হলো এর জগ বা জার। বাজারে 2 ধরনের জার পাওয়া যায়। এক হচ্ছে প্লাস্টিকের তৈরি আর দ্বিতীয়ত স্টিলের তৈরি জার। আপনি যদি শক্ত কিছু ব্লেন্ড করতে চান, যেমন হলুদ, মরিচ, ডাল, চাল, আদা, রসুন, তাহলে আপনাকে অবশ্যই স্টিলের তৈরি জার চয়েস করতে হবে। কারণ যে ব্লেন্ডার প্লাস্টিকের সেগুলো খুব সহজেই ভেঙে যেতে পারে। স্টিলের জার আবার 2 ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সাধারণ স্টিল, যেগুলো অল্প দিন ব্যবহারে মরিচা ধরতে পারে। আরেকটি হচ্ছে স্টেনলেস স্টিল। স্টেনলেস স্টিলের জারে কখনো মরিচা ধরবে না, তাই দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। স্টেনলেস স্টিলের তৈরি কিনা সেটা একটা ম্যাগনেট বা চুম্বক দিয়ে খুব সহজেই পরীক্ষা করতে পারেন। স্টেনলেস স্টিলে চুম্বক আকর্ষণ করে না, কিন্তু সাধারণ স্টিল চুম্বক আকর্ষণ করে। যদি চুম্বক স্টিলের সাথে আকর্ষণ করে, তাহলে ওই জারের ব্লেন্ডার বা গ্রাইন্ডার কেনা উচিত নয়। ভালো মানের ব্লেন্ডার বা গ্রাইন্ডার মেশিনের জার অবশ্যই স্টেনলেস স্টিলের হতে হবে। এবার আসা যাক ব্লেন্ডারের জার সংখ্যা। কোনো কোনো ব্র্যান্ডের ব্লেন্ডার 4টি জার সহ পাওয়া যায়, আবার কোনো কোনো ব্র্যান্ড 3টি জার সহ পাওয়া যায়। আপনি যদি 4টি জারের ব্লেন্ডার ক্রয় করেন, তাহলে এখান থেকে আপনি ভিন্ন ভিন্ন কাজের জন্য আলাদা আলাদা জার ব্যবহার করতে পারবেন। সেজন্য 4টি জার থাকলে 4টি জার সহ ব্লেন্ডার কিনতে পারলে সেটাই হবে বেস্ট অপশন। এরপর যে বিষয়টি দেখে কিনবেন তা হলো ব্লেন্ডারের ব্লেড। ভালো এবং উন্নত মানের ব্লেন্ডারের ব্লেড সংখ্যা বেশি থাকে। ব্লেডের সংখ্যা যদি বেশি থাকে, তাহলে আপনি অল্প সময়ে ব্লেন্ড করতে পারবেন। আর ব্লেডের সংখ্যা যদি কম থাকে, তাহলে ব্লেন্ড করতে বা গুঁড়া করতে বেশি সময় লাগবে। তাই ব্লেন্ডার কেনার সময় অবশ্যই ব্লেড সংখ্যা দেখে কিনতে হবে। ওভারলোড প্রোটেকশন। এরপর যে বিষয়টি দেখে আপনাদের ব্লেন্ডার মেশিন কেনা উচিত তা হলো ব্লেন্ডার মেশিনটিতে অটো সার্কিট ব্রেকার বা ওভারলোড প্রোটেকশন আছে কিনা। ব্লেন্ডার মেশিনের নিচে একটু খেয়াল করলে দেখবেন এখানে একটি পুশ বাটন আছে। এটা হচ্ছে ওভারলোড প্রোটেকশন বা অটো সার্কিট ব্রেকার। আপনার ব্লেন্ডারটি যদি একটানা বেশি সময় চলে, অথবা ব্লেন্ডারের মোটরটি যদি মাত্রাতিরিক্ত গরম হয়ে যায়, অথবা অতিরিক্ত ভোল্টেজ চলে আসে, তাহলে এই অটো সার্কিট ব্রেকারটি বন্ধ হয়ে যাবে। তো কিছু সময় পরে আপনারা এই পুশ বাটন বা অটো সার্কিট ব্রেকারটি আবার প্রেস দিয়ে বা চাপ দিয়ে অন করে নিতে পারেন, তখন আবার ব্লেন্ডারটি ব্যবহার করতে পারবেন। তাই ব্লেন্ডার বা গ্রাইন্ডার মেশিন কেনার সময় অবশ্যই
অটো সার্কিট ব্রেকার আছে কিনা তা দেখে কিনতে হবে। এবার আমি আপনাদের একটি শর্টকাট টেকনিক বলবো। আপনারা যদি এত কিছু চেক করতে না চান তাহলে চোখ বন্ধ করে যে কোনো ভালো ব্র্যান্ডের একটি ব্লেন্ডার বা গ্রাইন্ডার কিনে ফেলুন। কারণ ভালো ব্র্যান্ডের গ্রাইন্ডারের সকল পার্টস, অ্যাক্সেসরিজ যেমন ব্লেড, স্টেনলেস স্টিলের জার, মোটরের ওয়ারেন্টি, ওভারলোড প্রোটেকশন সব কিছুই থাকে। তাই ব্লেন্ডার মেশিন কেনার ক্ষেত্রে ব্র্যান্ড নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। বাজারে বিক্রেতারা অনেক লোভনীয় কথা বলে আপনাকে নন ব্র্যান্ডের, চাইনিজ অথবা যে কোম্পানির নাম কখনো শুনেননি এমন সব কোম্পানির প্রোডাক্ট আপনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনারা কোনো অবস্থাতেই নন ব্র্যান্ডের ব্লেন্ডার কিনবেন না, তাহলে আর বিক্রেতা আপনাকে ঠকাতে পারবে না। এছাড়া আপনারা ব্লেন্ডার কেনার সময় আরেকটি বিষয় দেখতে পারেন, সেটি হচ্ছে আপনারা ট্রাস্টেড শপ অথবা ট্রাস্টেড আউটলেট থেকে ব্লেন্ডার কেনার চেষ্টা করবেন। তাহলে আপনারা নকল ব্লেন্ডার কেনার ঝুঁকি এড়াতে পারবেন। ব্লেন্ডার কেনার জন্য যে 5টি বিষয় বলা হলো, এই 5টি বিষয় দেখে যদি ব্লেন্ডার মেশিন কেনেন তাহলে আপনারা অবশ্যই একটি ভালো মানের ব্লেন্ডার মেশিন কিনতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন আমার এই চ্যানেলটি, শেয়ার করতে পারেন বন্ধুবান্ধবের সাথে যেন তারাও এই বিষয়গুলো জানতে পারে। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।